জীবন, আপোস ও আপোসহীনতা। কবি ফিরোজ জুয়েল। আপোস ও আপোসহীনতার মাঝখানে কিছু ভালোবাসা জন্মায় আপোসে, কিছু দাঁড়িয়ে থাকে অগ্নিদীপ্ত আপোসহীনতায়। দুইয়ের মাঝখানে যে সেতু, সেখানে মানুষ নিজের ছায়ার সাথেই কথা বলে। প্রেম কখনো নরম মেঘের মতো নত হয়, আবার কখনো বজ্র হয়ে বলে, না, এই পর্যন্তই। একটু ছাড় দেওয়া মানেই হার নয়, আর সবটুকু ধরে রাখা মানেই জয় নয়। সংসার হলো মৃদু সুরের এক জটিল সমন্বয়, যেখানে সুর মেলাতে গেলে নিজেকেই ভাঙতে হয়। তবু কিছু সুর থাকে যা ভাঙলে আর কখনো গড়ে না, নীরবে হাহাকার করে দিগন্তময়। জাগতিক জীবনে আমরা হিসেব শিখি, কতটুকু দিলে সম্পর্ক টিকে থাকে আর কতটুকু না দিলে টেকে না। কিন্তু হৃদয় জানে সব হিসেবের বাইরেও কিছু ঋণ রয়ে যায়, যা এই জগতে কেউ কখনো শোধে না। আপোসহীনতা এক ধরনের অহংকার নয়, এটি আত্মার স্বচ্ছতা, যেখানে সত্য নিজের আলোয় দাঁড়িয়ে থাকে, কোনো ছায়ার অনুমতি নেয় না। তবুও ভালোবাসা শেখায় কোথাও কিছুটা আপোস, আবার কোথাও বা নিরঙ্কুশ আপোসহীনতা। সব সত্য উচ্চারণ করতে নেই, কিছু সত্য নীরবতায় সুন্দর। কিছু হার মানাতেই জয় লুকিয়ে থাকে, আর কিছু সত্য আপোসহীনতায়। পরলৌকিক কোনো প্রান্তে হয়তো বিচার হবে, কে কতটা আপোস করেছিল আর কে নিজের সত্যে অবিচল ছিল। কিন্তু ভালোবাসা সেখানে একটাই প্রশ্ন রাখবে, তুমি কি নিজেকে হারিয়েছিলে, নাকি নিজেকে খুঁজে পেয়েছিলে অন্য কারো ভেতরে, নাকি হারিয়েছিলে নিজেকে অন্ধকার গহ্বরে, নেহায়েত ভালো খরপোশের লোভে, আপোষের উচ্ছিলায়, নাকি কোনো দম্ভ বা সামাজিক জালে আটকে পড়া দুঃসহ আপোষহীনতায়। ধন্যবাদ।